হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শীতকালে হেয়ার ওয়াশ করাটা খুবই ঝামেলার ব্যাপার। তো সেই জন্যই আজকে আমি তোমাদের সাথে একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। এটা আমি অ্যামাজন থেকে পারচেজ করেছিলাম। তো আমি হেয়ার ওয়াশের পরে লরিয়ালের এই নো হেয়ার কাট ক্রিমটা ইউজ করে নিই আমার চুলে। তো এটা খুবই ভালো। আমি তোমাদের এটা সবাইকে রেকমেন্ড করছি। তোমরা যদি চাও তো অবশ্যই পারচেজ করতে পারো। শুট করতে করতে আমার তো খিদে পেয়ে গেছিলো, তাই একটু খেয়ে নেওয়া যাক। তো এই হচ্ছে সেই প্রোডাক্ট আগারো ভলিউমানাইজার হেয়ার ড্রায়ার, যেটা খুবই ট্রেন্ডিং। তোমরা সবাই জানো, ইউটিউবে তোমরা অনেক ইনফ্লুয়েন্সারদের দেখেছো এটাকে রেকমেন্ড করতে। তো এটাই আজকে আমি ইউজ করে আমার চুলটা বাড়িতেই স্টাইল করব। এটাতে রয়েছে নাইলন ব্রিসেলস, 3 হিট সেটিংস অ্যান্ড 2 স্পিড সেটিংস। এছাড়াও রয়েছে 360 ডিগ্রি সুইভেল কর্ড, যেটা রোটেট করা যায় খুব ভালোভাবে, এবং এর ওয়েটটাও যথেষ্ট বড়। তো যে কোনো হিটিং চুল ইউজ করার আগে হিট প্রোটেক্টিং স্প্রে কিন্তু মাস্ট, এটা ইউজ করতেই হবে, নয়তো কিন্তু হেয়ারের ড্যামেজ হতে পারে। তো এটাকে র্যান্ডামলি এরকম ব্রাশের মতন করে ইউজ করতে হবে। এটা খুবই সোজা ইউজ করা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার হেয়ার অলরেডি ড্রাই হয়ে গেছে। এছাড়াও একটা হালকা স্ট্রেট লুকস আছে, বেশ ভালো লাগছে, কিন্তু যথেষ্ট ভলিউম দেয়। যাদের হেয়ার পাতলা তো তারা এটাকে কিন্তু ইউজ করতেই পারো, একটা ভালো ভলিউম কিন্তু এটা প্রোভাইড করছে। তোমরা দেখতেই পাচ্ছ একটা শাইনি অ্যান্ড সিল্কি ভাব তো রয়েছেই। তো হেয়ার ড্রাই হয়ে যাওয়ার পরে যে কোনো সিরাম দিয়ে হেয়ারটাকে সেট করাটা কিন্তু মাস্ট। তো আমি এখানে ইউজ করছি লরিয়ালের এই এক্সট্রাঅর্ডিনারি সিরামটা। এটা আমি রিসেন্টলি ইউজ করছি, এই 2-4 সপ্তাহ হলো। তো এটা খুবই ভালো, নো ডাউট এটা খুব ভালো। মানে আমি এতদিন এত সিরাম ইউজ করেছি, তোমরা এফেক্টটা দেখতেই পারছো এটা কতটা সিল্কি অ্যান্ড স্মুথ করে দিয়েছে চুলটাকে। তো হেয়ার ইজ মাই ফাইনাল লুক। আমার ভীষণই বাউন্সি হেয়ার পছন্দ, আর এটা যথেষ্ট সিল্কি লুক প্রোভাইড করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। মানে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা সেট করলে একটা ড্রাইনেস থাকে, কিন্তু এটা তোমার ড্রায়ারের সাথে সাথে একটা স্টাইলও তোমাকে প্রোভাইড করছে। তো আমি এটা তোমাদেরকে রেকমেন্ড করছি, তোমরা চাইলে এটা কিনতেই পারো। আমি সমস্ত কিছু হেয়ার সিরাম, হেয়ার ড্রায়ারের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পারচেস করতেই পারো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।